যারা ৫,০০০ টাকার আশেপাশে একটু ডিফারেন্ট এবং অ্যাস্থেটিক একটা মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন তাদের অবশ্যই এই কিবোর্ডটা সম্পর্কে জানা উচিত। দিস ইজ মেইজি লাইট 87। একদমই লেটেস্ট একটা কিবোর্ড, অন্য ৮-১০টা কিবোর্ড থেকে দেখতে একদমই আলাদা। এস্টার গ্রে থিমের একটা কিবোর্ড উইথ পিবিটি সাইড প্রিন্টেড কি ক্যাপ। অন্যদিকে এটা কিন্তু একটি লার্জ ক্যাপাসিটি ব্যাটারি সহ ট্রাইমোড কানেক্টিভিটি কিবোর্ড। আমার মনে হয় যারা ডেস্কে পিওর ডার্ক অ্যাস্থেটিক ভাইব চান তাদের কাছে এই কালার ভ্যারিয়েন্টটা খুবই সুন্দর লাগবে। এটা একটা 10 কিলেস কিবোর্ড, যে কারণে বেশ কম্প্যাক্ট এবং সাথে ফুল RGB তো থাকছেই। আর শুধু লুকস নয়, এর সাউন্ড প্রোফাইলও অসাধারণ, একেবারে প্রিমিয়াম লেভেলের। মাত্র যে সাউন্ডটা শুনলেন এটা হচ্ছে ব্লু হোয়েল সুইচেস, যেগুলো কাস্টমাইজড প্রিলুপ লিনিয়ার সুইচেস, যা গেমিং এর জন্য একদমই পারফেক্ট। সুইচগুলো 3 পিন, তবে কিবোর্ডটা 5 পিন হট সপেবল। অন্যদিকে তারা এই কিবোর্ডের ভিতরে 5 লেয়ারের সাউন্ড অ্যাবজর্পশন ম্যাটেরিয়াল ইউজ করেছে, যে কারণে ক্রিমি সাউন্ড আর সফট বাউন্সি ফিল পাওয়া যায়। তার পাশাপাশি কিবোর্ডটা গ্যাসকেট মাউন্টেড, সব মিলিয়ে সাউন্ডটা অস্থির। যদিও এই কারণে কিবোর্ডটার বডিতে হালকা ফ্লেক্সও বেশি, তাও সব মিলিয়ে বলতে গেলে এক কথায় কিবোর্ডটা অসাধারণ। বিল কোয়ালিটিতে তেমন কিছু কম্প্রোমাইজ করা হয়নি। এনিওয়েজ, মাত্র ৫,৩০০ টাকায় পাওয়া যাচ্ছে এই কিবোর্ডটি। এটা পারচেস করতে ঘুরে আসতে পারেন পিসি হাউস বিডির অফিসিয়াল ওয়েবসাইটে, অথবা সরাসরি পারচেস করতে চলে আসতে পারেন নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের সেকেন্ড ফ্লোর 248 থেকে 50 নম্বর শপ পিসি হাউস। ধন্যবাদ সবাইকে।